অনেক কৃষক তাদের মুরগিগুলোকে গোল খাঁচার ভিতরে রাখেন, কিন্তু প্রশ্ন হলো কেন স্কোয়ার না, কেন রাউন্ড কেজ? এটা কি শুধু ডিজাইন, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো স্মার্ট ট্রিক? আসল কারণটা জানলে অবাক হবেন। এই রাউন্ড কেজ মুরগিদের এক জায়গায় আটকে রাখে না, বরং তাদের দেয় ফ্রি মুভমেন্ট। আর সবচেয়ে বড় কথা, এটা তাদের প্রোটেক্ট করে ডেঞ্জারাস শিকারীদের থেকে, যেমন ঈগল, ডগস বা অন্য কোনো শিকারী প্রাণী। এই কেজ মুরগিদের হঠাৎ উড়ে পালানো থেকেও আটকায়। আবার যখন দরকার হয়, পুরো কেজটাই সহজে মুভ করে সেফ শেল্টারে নিয়ে যাওয়া যায়। সো ইটস এ সিম্পল বাট জিনিয়াস ফার্মিং সলিউশন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, আর এরকম ভিডিও রেগুলার পেতে সাবস্ক্রাইব অবশ্যই করুন।